প্রিয় কেবল আমার মনের কথা। আজ আর তোমাকে বলতে আমার কোনো দ্বিধা নেই। বলতে পারো, না আছে লজ্জা, না আছে ভয়। এতকাল তো এই দুটোকে সম্বল করেই সংসার সমুদ্রে সাঁতার কেটেছি। লৌকিকতা, সামাজিকতা, কর্তার অনুশাসন, ছেলে মেয়েদের ঝক্কি, নাতি নাতনির দৌরাত্ম্য, এসব সামলাতে সামলাতে কখন যে পড়ন্ত বিকেলে এসে পৌঁছেছি টেরটিও পাইনি। হঠাৎ সেদিন আয়নার সামনে দাঁড়িয়ে নজরে এলো সাদা কেশের বারবারন্ত আর ভেঙে আসা চোয়ালের দিকে। তাই বুঝি স্মৃতিরা সব মাঝে মাঝেই ভিড় করে মনের কোণে। রবীন্দ্রনাথ ঠাকুরের সাধারণ মেয়ে কিংবা জয় গোস্বামীর সেলাই স্কুলের দিদিমণির মতো আমারও মরণদশা ধরেছিল 15 বছর বয়সে। নিজের পছন্দ করা পাত্রটির সঙ্গে টোপর পরে বিদায় নিলাম বাপের বাড়ি থেকে। আমার মা গান জানতেন। বাবা মা শখ করে গানের স্কুলে দিয়েছিলেন আমাকে। পড়াশোনার সাথে সাথে গান গেয়ে যদি নামডাক হয়। একটা কথা না বলে পারছি না, আত্মপ্রশংসা নয়, লোকে বলতো আমার গলায় নাকি জাদু আছে। বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে গান গাইবার ডাকও আসতো। আমি কাউকেই আপন করতে চাইনি, না গান না পড়াশোনা। আমার দু চোখে তখন ঘর বাঁধার স্বপ্ন। বাপের বাড়ি আমার কাছে তখন মনে হতো দৈত্যপুরী। চোখ বন্ধ করে ভাবতাম আমার পছন্দের রাশভারী মানুষটির সঙ্গে কতক্ষণে তার ইন্দ্রপুরীতে পৌঁছে যাব। সে যুগে ছোট বয়সে বিয়ে করাটা কোনো অপরাধের মধ্যে পড়তো না। আপত্তি সত্ত্বেও আমার জেদের কাছে বাবা মা হার মানলেন। সরকারি সুচাকরির পাত্রটির সঙ্গে বিয়েটা দিয়েই দিলেন। ভেবেছিলাম বিয়ের পরেও সব একই থাকবে, কিন্তু না। ভয়ে ভয়ে কখনো বরমশাইকে বলতে পারিনি আমি আবার গানের স্কুলে যাব বা কোনো সাংস্কৃতিক অনুষ্ঠানে গান গাইব। ধীরে ধীরে হারিয়ে গেল গান। কিন্তু সংসারের শত কাজের মাঝেও একটা যন্ত্রণা অনুভব করতাম। বোধ করি এটা ছিল নিজের ভালোবাসাকে হারানোর গোপন যন্ত্রণা। অনেকবার চেষ্টা করেছি হারমোনিয়ামটাকে টেনে নিয়ে খেয়াল, ভজন কিংবা আধুনিক গান আগের মতো করে গাইতে। সুর খুঁজে পেলেও মন দিতে পারলাম কোথায়। মন পড়ে রইল সংসারে। আজ বুঝতে পেরেছি আমার প্রথম প্রেম ছিল আমার গান। বিয়ের পিঁড়িতে বসে যার সঙ্গে আমার বিচ্ছেদ ঘটে গিয়েছিল, খুব গাইতে ইচ্ছে করে। আজো খোঁজে রাধা শ্যামেরি বাঁশি, যমুনার তীরে গাগরি ভরিতে আসে, যমুনার তীরে গাগরি ভরিতে আসে। আজো খোঁজে রাধা শ্যামেরি বাঁশি। কান্নারা সব গলার কাছে আটকে আসে। আমার গলা থেকে যে সুরেরা বিদায় নিচ্ছে, যেতে যেতে বলছে অনেক দেরি করে ফেললে, অনেক অনেক দেরি।